আসসালামু আলাইকুম। মনপুরা গ্রুপের পক্ষ থেকে সকল ব্যবসায়ী ভাই এবং উদ্যোক্তা ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি কথা বলছি মনপুরা গ্রুপের ওয়্যারহাউস থেকে, আমাদের নিজস্ব ওয়্যারহাউস, এবং এটা অবস্থিত হচ্ছে আপনার উত্তরবাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের সামনে। মনপুরা গ্রুপের মধ্যেই অবস্থিত আমাদের এই ওয়্যারহাউসটি। আজকে আমরা পুরো ওয়্যারহাউসের ভিডিওটা করব। আমাদের যেই ধরনের মেশিনগুলো আছে, সিএনসি রাউন্ডার মেশিন, এর মধ্যে অনেক ধরনের কোয়ালিটি আছে, ক্যাটাগরি আছে। সব ধরনের কোয়ালিটি এবং ক্যাটাগরি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা যদিও একটু লম্বা হয়, তবু আপনারা ধৈর্য সহকারে এই ভিডিও পুরোটাই দেখবেন, সেই আশা ব্যক্ত করছি। তো আমরা আজকে যেই মেশিনটা দেখাবো, এটি হচ্ছে আপনার প্লাটিনাম, বাংলাদেশের সবচেয়ে হাই কনফিগারেশনের যে মেশিনটি, এটি হচ্ছে প্লাটিনাম মেশিন আমাদের। এটি হচ্ছে মেড ইন তাইওয়ানের রেল, যেটা হচ্ছে মেড ইন তাইওয়ান। এখানে লেখা আছে অরিজিনাল ব্র্যান্ড, এই যে এখানে মেড ইন তাইওয়ান লেখা আছে। এরপরে আপনার এই স্প্যান্ডেলটা দেখছেন, এই স্প্যান্ডেলটা হচ্ছে 18 থেকে 24,000 আরপিএম, সরি, এটা হচ্ছে 24,000 আরপিএম থেকে 30,000 আরপিএম এর এই আপনার স্প্যান্ডেলটি ঘুরবে। এবং এটার যে আপনার বেয়ারিংগুলো আছে, এগুলো হচ্ছে তাইওয়ানের বেয়ারিং, এবং বল স্ক্রুটা এটা হচ্ছে তাইওয়ানের বল স্ক্রু। এবং এর যে কাভারটা আছে, আপনার যে লাইনের যে কাভারটা, এই কাভারটা চেইন যেটাকে বলা হয়, এই চেইনটা খুবই স্ট্রং, মজবুত। লেজারের যে চেইনটা থাকে, ওই চেইনটা আপনারা এই প্লাটিনামের মধ্যে পাবেন। এবং এটার যে বডি ওয়েটটা, পুরো মেশিনটার ওয়েট হচ্ছে আপনার এটা 2 টন, যেটা হচ্ছে 2000 কেজি। এবং এটা এনসি ডিএসপি দুটোই পাবেন, এবং এর বডিটা অনেক স্ট্রং। হ্যাঁ, আপনি যদি এখানে দাঁড়িয়েও থাকেন, এটা চাপ দেন, হ্যাঁ, কোনো প্রবলেম হবে না। এবং এরকমই স্ট্রং একটি আপনার মেশিন। তো আপনারা যারা মনপুরা গ্রুপ থেকে সিএনসি মেশিন নিতে চান, প্লাটিনাম মেশিনটা আপনাদের ব্যবসার জন্য সবচেয়ে উপযোগী একটি মেশিন হিসেবে বিবেচিত করা হচ্ছে। এবং বর্তমানে এটার চাহিদা অনেক বেশি, এটা দামও আমাদের বেশি। হ্যাঁ, এই মেশিনটা আপনার অনেক দামি মেশিন। যারা চিন্তা করবেন যে আসলে এটা কম দামি, তাহলে ভুল করবেন। এটার অনেক প্রাইস বেশি এই মেশিনটা। এটা হচ্ছে প্লাটিনাম মেশিন। তো এর মধ্যে আরও আমাদের কোম্পানির অনেকগুলো মেশিন আছে। এবং দেখেন, এখানে ওয়্যার হাউসে ভিজিট করলে আপনারা দেখতে পারবেন যে আমাদের অনেকগুলো মেশিন, এগুলো সুপার 1325 আছে। হ্যাঁ, প্লাটিনামের মধ্যে আমাদের অনেকগুলো মেশিন আছে, এনসি এবং ডিএসপি। যেটা ডিএসপি মেশিন, সেটি আপনার রিমোটটা হচ্ছে সবচেয়ে হাই কনফিগারেশনের রিমোট। দেখেন আপনারা, এই যে রিমোট এখানে দেখছেন, এটি হচ্ছে ডিএসপির জন্য, প্লাটিনামের ডিএসপি যেটা, এটার জন্য আপনার খুব ভালো। এটা হচ্ছে NK105G3 মডেল, এটা G3 মডেলে। এবং এটা ইমার্জেন্সি সুইচ আছে আপনার রিমোটের মধ্যেই, যে কোনো সময় আপনি এই রিমোট দিয়ে আপনার মেশিনটা অফ করে ফেলতে পারবেন। এবং এটি হচ্ছে NK105G3 রিমোট, বাংলাদেশের সবচেয়ে আপডেট রিমোটের মধ্যে একটা। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের আপনার প্লাটিনামের দুটি ভার্সন, এনসি এবং ডিএসপি। এবং অত্যন্ত চমৎকার বিষয় হচ্ছে, আমাদের কোম্পানিতে 4 অ্যাক্সেস মেশিন আছে। এই 4 অ্যাক্সেস মেশিন দিয়ে বেসিক্যালি কি কাজ হয়? এই 4 অ্যাক্সেস মেশিন দিয়ে আপনারা যে কাজগুলো করবেন, ভিক্টর পায়া করবেন, এবং এটার সাথে সাথে আপনারা একটা ডিজাইন করবেন। এই যে ভিক্টর পায়াটা আছে, এটা দিয়ে আপনার একটা পায়ার কাজ এবং বোর্ডের কাজ দুটোই ডিজাইন আপনারা করতে পারবেন। এবং এর যে কনফিগারেশন আছে, এটি হচ্ছে এই 4 অ্যাক্সেস মেশিনের 6 কিলোওয়াট স্প্যান্ডেল, 7.5 ইনভার্টার। এবং এটি আপনার যে জেড হাইট হচ্ছে 300। এবং রেলগুলো হচ্ছে তাইওয়ানের হিউয়েন রেল। এই যে রেল আছে, এগুলো হচ্ছে তাইওয়ানের হিউয়েন রেল, খোদাই করা লেখা আছে। এবং কেবিনের যেই আপনার বেল্ট যেটা আছে, আপনার চেইন, হ্যাঁ, বেল্টের যে চেইনটা আছে আপনার ক্যাবল চেইন, এটি হচ্ছে খুবই স্ট্রং। এবং এটার আপনার ধুলাবালি পড়ে যাবে নিচ দিয়ে। তো এরপরে এই যে এখানে যে রেলগুলো আছে, এগুলো হচ্ছে 25 mm, সবগুলো 25 mm। এবং 1.5 হচ্ছে হেলিক্যাল রেক, যে এটা খুবই স্ট্রং কোয়ালিটি। এবং টি স্লটগুলো খুবই স্ট্রং, স্লটগুলো যেগুলো আছে স্ট্রং টি স্লট। তো আপনার এটা হচ্ছে অ্যালুমিনিয়াম টি স্লট। এবং এটার যে বিষয়টা হচ্ছে, এই যে আপনারা যদি লুব্রিকেন্ট সিস্টেম হচ্ছে অটোমেটিক লুব্রিকেন্ট সিস্টেম, অটোমেটিকলি আপনার এই তেল সব জায়গায় চলে যাবে। এরপরে আমাদের 4 অ্যাক্সেসের মধ্যে আরও কয়েকটা কালার আছে। আপনারা 4 অ্যাক্সেস রিকমার ব্র্যান্ডের 4 অ্যাক্সেস, এগুলা
যারা দেখতে পাচ্ছেন রিকমা ব্র্যান্ডের এটি 4XS এবং খুবই হাই কনফিগারেশনের এটি আপনার দুইটা কাজ একসাথে করা যায়, যেটা হচ্ছে ভিক্টর পায়া এবং আপনার এই যে ভিক্টর পায়া এবং ডিজাইন। হ্যাঁ, বোর্ড কাঠ সব ধরনের ডিজাইন আপনারা এই মেশিন দিয়ে করতে পারবেন। এখানে আমাদের রেডি স্ট্রোকে আপনার প্রায় 60-70টা মেশিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। এবং আমাদের আরো অনেকগুলো মেশিন আছে, দেখেন এখানে 4XS 3XS সব ধরনের মেশিন আপনারা পাবেন। 2D 2.5D 3D ইন্টিগ্রেটেড ডিজাইন, যাবতীয় যত ফার্নিচার রিলেটেড কাঠগুলো আছে আপনার বোর্ড এবং কাঠ উভয়ের মধ্যে করতে পারবেন এই ডিজাইনটা। হ্যাঁ, তো আমাদের এই হচ্ছে প্রথম ওয়্যার হাউস এবং আমাদের আরেকটা ওয়্যার হাউস আছে, এখানে আপনারা ডাবল হেড সিঙ্গেল হেড সব ধরনের ডাবল হেডের মেশিন পাবেন। তবে আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে 13-25, 14-25, 15-25, 17-25, হ্যাঁ, এবং আপনারা 20-25 পর্যন্ত আপনারা এই মেশিনগুলো পাবেন। 13-25, 14-25, 15-25, 17-25, 17-25 এবং 20-25 এগুলো হচ্ছে ডাবল হেডের মেশিন। আপনারা এই যে দেখেন আমাদের আরেকটি ওয়্যার হাউস, এখানে যে মেশিনটি আছে এটি আপনারা দেখতে পাচ্ছেন যে ডাবল হেডের মেশিন। ডাবল হেডের মেশিনের সুবিধাটা কি? ডাবল হেডের মেশিনটা হচ্ছে আপনার দুইটা কাজ একসাথে করতে পারবেন, যেমন দুইটা খাটের ডিজাইন অথবা দুইটা পাল্লার ডিজাইন, দুইটা ওয়্যার ডগের ডিজাইন একসাথে করতে পারবেন। এটি হচ্ছে এই সুবিধা, দুইটা হেড দিয়ে আপনার কাজ হবে। এবং এটি হচ্ছে 20-25 সবচেয়ে আপনার বড়, হ্যাঁ, বড় যে আপনার মেশিনটি, এটি হচ্ছে 20-25-এর মেশিন। এবং এটি হচ্ছে আপনার অল সার্ভো। আমাদের যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে অল সার্ভো এবং এটার 25 mm তাইওয়ানের হিউয়েন রেল এখানে, হ্যাঁ, এখানে লেখা আছে হিউয়েন রেল লেখা আছে, দেখেন এখানে হিউয়েন রেল। এবং যে স্প্যান্ডেলগুলো আছে এগুলো হচ্ছে 6 কিলোওয়াটের স্প্যান্ডেল, 7.5 ইনভার্টার সবগুলোই আপনার। আমাদের এখানে জার্মানের সেন্সর আছে, হ্যাঁ, এরপরে হচ্ছে তাইওয়ানের বল স্ক্রু। সব কিছু মিলে আমাদের এখানে কমপ্লিটলি আপনি সব ধরনের মেশিন পাবেন। আর এটি হচ্ছে 15-25-এর মেশিন। আমি আরও দেখাচ্ছি, এটি হচ্ছে 15-25-এর মেশিন এবং 14-25 আছে আমাদের এদিকে। দেখেন আপনার এগুলো হচ্ছে রিকমা ব্র্যান্ডের সবচেয়ে ভালো মেশিনের মধ্যে আমাদের রিকমা ব্র্যান্ড সবচেয়ে ভালো। দেখেন এখানে 14-25 এই মেশিনগুলো আমাদের কাছে পাবেন। এবং আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে 17-25 মেশিন আছে, যেটার মধ্যে আপনি ডাবল হেড পাবেন। 17-25 আপনারা ডাবল হেডের মধ্যে পাবেন। এই যে দেখেন এখানে 17-25 মেশিন আছে, এই যে এটি হচ্ছে 17-25 মেশিন এবং এটিও ডাবল হেড। 17-25 মেশিনটি ডাবল হেডের রিকমা ব্র্যান্ড এবং কালারগুলো খুবই গর্জিয়াস। আপনার দেখেন কালারটা খুবই ইউনিক কালার আপনার এই মেশিনে পাবেন। তো আপনারা যারা মনপুরা গ্রুপ থেকে আপনারা সিএনসি মেশিন নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি মনপুরা গ্রুপের জিএম হিসেবে আছি এই সিএনসি মেশিনের দায়িত্বে। এবং যারা যে প্রান্ত থেকেই আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমাকে নক করবেন। এবং এই যে 17-25 এই মেশিনটি, এটা হচ্ছে ডিএসপি মেশিন, এটা হচ্ছে NK105G2। এর আগে দেখিয়েছিলাম হচ্ছে NK105 G3, এটি হচ্ছে G2। যে কোনো জায়গায় ইজিলি আপনি এটাকে ইজিলি হ্যান্ডেল করতে পারবেন, ইজিলি রেখে দেওয়া যাবে। হ্যাঁ, আপনার কোনো কষ্ট করতে হবে না, কোথাও ঝুলে রাখতে হবে না। এটা ম্যাগনেটিক সিস্টেম, যে কোনো জায়গায় আপনি এটাকে ফিক্সড করে রাখতে পারেন। এই হচ্ছে সুবিধা আপনার এই মেশিনের। তো আমাদের এখানে সব কোয়ালিটির মেশিন পাবেন, হ্যাঁ, সব কোয়ালিটির মেশিন পাবেন। এবং এই যে মেশিনগুলো আছে এগুলো হচ্ছে সুপার কোয়ালিটির মেশিন। এবং সবচাইতে হট সেলের মধ্যে আমাদের এই সুপার ব্র্যান্ডের মেশিনটিও আছে। যারা সুপার কোয়ালিটি সুপার ব্র্যান্ডের মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কল করবেন আমাকে। আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাকে কল করবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে তাইওয়ানের, সবগুলো হচ্ছে রেলগুলো হচ্ছে তাইওয়ানের এবং 25 mm তাইওয়ানের হিউয়েন রেল। এই যে আপনার কেবল, আপনার যে কেবলের চেনটা আছে এটি খুবই স্ট্রং, আপ ডাউন করবে এবং খুবই স্ট্রং চেন এবং 6 কিলোওয়াটের স্প্যান্ডেল, 7.5 ইনভার্টার। এগুলো সেন্সরগুলো খুবই ভালো এবং বেয়ারিংগুলো খুবই ভালো এই মেশিনের। তো যারা আপনার যে মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটি হচ্ছে আপনার যেটা হচ্ছে অ্যালাইন ঠিক করার জন্য আপনার এটি দেওয়া থাকে।
অরিজিন যেন নড়াচড়া না করে, সেই জন্য অরিজিন ঠিক করার জন্য আপনার এটা দেওয়া থাকে। তো এই হচ্ছে মনপুরা গ্রুপের ওয়্যার হাউস এবং আমাদের মেশিনের কালেকশন, এবং সবচেয়ে বড় মানে এই গ্রুপটা হচ্ছে মনপুরা গ্রুপ। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক সিএনসি মেশিন এখানে। আমি আসলে কথা বলার আমি হয়তো বাকিও বলছি না, আপনাকে যতগুলো মেশিন দেখতে পাচ্ছেন ততগুলো মেশিনই আমাদের ওয়্যার হাউসে আছে। হ্যাঁ, এই মুহূর্তে রেডিয়েশনে আছে সবগুলো অরিজিনাল। হ্যাঁ, আপনাদেরকে আমি দেখাচ্ছি সব কিছু। আমাদের আরও একটি মেশিন ডেলিভারি হবে, সেটি হচ্ছে শাহজাদপুর না? হ্যাঁ, এটি হচ্ছে এই মেশিনটি শাহজাদপুর আমাদের ডেলিভারি যাবে। এটি হচ্ছে ডিএসপি কন্ট্রোল MK1A11E। হ্যাঁ, এটা হচ্ছে আপনার A11E। হ্যাঁ, এই রিমোটটা যারা, এটা হচ্ছে ডিএসপি কন্ট্রোল, এই মেশিনটি এই রিমোট দিয়ে কন্ট্রোল হবে, এবং এর ভার্সনটা এনসিও আছে, এনসিডি ডিএসপি দুইটাই আছে। তো যারা মনপুরা গ্রুপ থেকে মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখেন আমাদের ওয়্যারহাউসটা একটা ঘুরে দেখেন, অনেক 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 বিশাল ওয়্যারহাউস। মোবাইলে ছোট আসবে, ভিডিওতে ছোট আসতেছে, কিন্তু আমাদের এখানে অনেক মেশিন আছে, অনেক মেশিন। যারা ব্যবসা করতে চান, ভালো কোয়ালিটির মেশিন নিতে চান, আসলে ভালো কোয়ালিটির মেশিন যদি নিতে চান দাম একটু বেশিই পড়বে, এটা স্বাভাবিক। হ্যাঁ, আপনার অরিজিনাল ব্র্যান্ড এখন বাজারে অনেক ধরনের কোয়ালিটি পাওয়া যায়। হ্যাঁ, বাজারে অনেক কোয়ালিটির মেশিন পাওয়া যায়, কিন্তু এই কোয়ালিটিফুল মেশিনগুলো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই মনপুরা গ্রুপ থেকে কোয়ালিটিফুল মেশিন পাবেন। তো সবাইকে আমি আমার আবার রিকোয়েস্ট করছি, যারা ভালো মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আমার নাম্বার হচ্ছে 0192669451 আবার বলছি 0192669451। এই নাম্বারে আপনারা যে কোনো সময় 3-24 ঘন্টা আমাকে কল দিবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, এবং নতুন উদ্যোক্তা যারা ভাবছেন যে কী করা যায়, হ্যাঁ, এই প্যান্ডামিক অবস্থাতে তারা যদি কিছু টাকা বিনিয়োগ করেন, যে বিদেশে না গিয়ে বাংলাদেশে কিছু করার ইচ্ছা আছে, তাহলে এই সিএনসি মেশিন দিয়ে আপনি উপকৃত হতে পারেন, এবং এটার ব্যবসা বাংলাদেশে প্রচুর। আর যেহেতু হাতের কাজ উঠে যাচ্ছে কন্টিনিউয়াসলি, যতদিন ফার্নিচার ব্যবসা থাকবে এই মেশিনটি ততদিন আপনারা দেখতে পাবেন। এটা বিজনেসটা ব্যাপক এবং প্রসারিত। তো সবাইকে আবার মনপুরা গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথাগুলো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।